এখন বাজে দুপুর 3টে আর আমরা পৌঁছে গেছি কুল্লুতে। আজকে আমরা কুল্লুর প্রধান আকর্ষণ অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি করতে চলেছি। আগের দিন তো তোমরা দেখেইছো আমি ফার্স্ট টাইম জিপ লাইন করেছিলাম, আজকে আমি এর থেকেও থ্রিলিং কিছু করতে চলেছি। আমরা চলে এসেছি কুল্লুতে, কুল্লু ভ্যালিতে। এখানে অনেক কিছু অ্যাডভেঞ্চারাস স্পোর্টস আছে, যেমন রিভার রাফটিং, প্যারাগ্লাইডিং। আমরা রিভার রাফটিং করবো আর প্যারাগ্লাইডিং শুধু বাবু করবে, আমি করবো না, কারণ আমার খুব ভয় লাগছে। আর এটার জন্য আমরা রিভার রাফটিংয়ের রং ওয়ে চুজ করেছি, যার জন্য কস্ট পড়েছে 7,000 রুপিস। আর প্যারাগ্লাইডিংয়ের জন্য 2,000 ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা। তো চলো, প্যাকেজ বুক করে ওরা আমাদের প্রথমে নিয়ে যাচ্ছে রিভার রাফটিং করার জন্য। কুল্লুর দুটি বিখ্যাত নদী বিয়াস আর পার্বতীর সঙ্গমস্থলে আজকে আমরা রিভার রাফটিং করব। এখন থেকে এটা পার্বতী বিয়াস। হয়ে গেছে রিভার রাফটিং, আমরা ফেরত আসছি। চলে পায়ে কিছু জোর নেই, ঠান্ডা জলে পা জমে গেছে। পা তুলতে যাচ্ছি না, একটু হেল্প কর। সেই স্পিডে জল যাচ্ছে এখানে। বিয়াস আর পার্বতী নদীতে আমরা এখন রিভার রাফটিং করে আসা। আমি তো বলেইছিলাম প্যারাগ্লাইডিং আমি করবই না, কিন্তু অবশেষে অনেক মনে সাহস জোগাড় করে আমি রেডি হয়েই গেলাম প্যারাগ্লাইডিং এর জন্য। আজ আমি ভয়কে জয় করবই, क्योंकि डर के आगे जीत है। ये
समझ में नहीं आ रहा है। मजा आ गया आपको इधर लग रहा है मजा तो आया। इधर निकालो इधर बाप रे কাঁদবো না আসবো বুঝতে এখন আমরা শিখতে খাবো আমি কোনোদিনও খাইনি আজকে প্রথম আমাদের মোমোজের মতোই এই যে আমাদের এসে গেছে এটা হচ্ছে সিড্ডু মোমোর মতো কিন্তু স্টাফিং আলাদা পুরোপুরি ওপরে গিয়ে কেমন লাগছিল बढ़िया हमको तो बहुत डर लग रहा था